দেশি মান কচু নিয়ে আসতে হবে, বুঝছো? মাছ কি দেখাবা? দেশি মান কচু, ম্যাগলোর মাছ সব জায়গায় পাওয়া যায় না, বলো? এই মাছটা কোথা থেকে নিয়ে আসছে? এ যারা মার্কেটিং এ যায় ওরাই নিয়ে আসছে বারাসাত মার্কেটের থেকে। যে সমুদ্রের মাছ না। সকালবেলা কি ঠান্ডা বাবা রে, এখন তো একটু রোদ উঠেছে। ছাদের পরে নিয়ে আসছি মাছ কাটতে। বিড়ালটা মাছ খাওয়ার জন্য গড়াগড়ি খাচ্ছে রোদ্দুরে এসে। বড় হয়ে রয়েছে, বড় হয়ে থাকবে তো। ভালো করে হাতটা পড়েছে, এই যে এইগুলো ধরতে হাতে যে ক্যামেরায় পড়ে, দেখা যাচ্ছে পুরো। হ্যাঁ, মুখ দেখা যাচ্ছে, মুখ। এত ভালো লাগে এই মাছগুলো খেতে। চপ কি আছে? মাছ খাবে? এই নে, এই নে, এই নে, আই দেবো, আই আই যা, আই আই দেবো, এই নে, এই নে খা। পুরো শক্ত বরফ হয়ে রয়েছে। নোংরাগুলো ফেলে দিও পেটের। এগুলো পরে ওই জলে না দিলে হবে না, হাত বরফ হয়ে যাচ্ছে। বন্ধ করে দেবো এবার, বন্ধ করে দাও। গেছে মাছ কাটা। দাঁড়ান দাঁড়ান, ওইটা তো মাথা এখন হয়ে গেছে। কচু দিয়ে রান্না করবো মাছ। বিড়াল দেখো, বিড়াল মাছ খাওয়া জানি পাগল হয়ে যায় পুরো। বন্ধ করে দাও। না, এবার কোথায় বন্ধ করে? লাল লাইটটা দাও। এই লালটা। হুম।